নমস্কার বন্ধুরা, চলে এসেছি গুরুদংমারের দ্বিতীয় এবং অন্তিম পর্ব নিয়ে। আগের ভিডিওতে তোমরা দেখেছিলে আমরা ক্যাফে 15,000 ক্রস করেছিলাম। যারা আগের ভিডিওটি দেখোনি এখনও অবধি, তাদের জন্য ওপরে আই বাটনে প্রথম পর্বের লিঙ্কটি দিয়ে দিলাম। তো চলো বাকিটা রাস্তা দেখতে থাকো আমাদের সাথে আর এনজয় করতে থাকো গুরুদংমার যাওয়ার রাস্তার এই সুন্দর দৃশ্য, যা এক কথায় সত্যি ভীষণ সুন্দর এবং অসাধারণ। তো বন্ধুরা, ফাইনালি আমরা এগিয়ে চলেছি বাইকারদের ড্রিম রাইড যাকে বলে, সেই গুরুদংমারের জন্যে। আমার এটা ফার্স্ট টাইম বাইক রাইডিং অ্যান্ড প্রথমেই আমি ড্রিম রাইড করছি। তো এটা আমার জন্য একটা বিশাল বড় অ্যাচিভমেন্ট। এতদূর যখন এসছি, ফাইনালি পুরোটা করব, নিশ্চয়ই ভালোভাবেই করে যাব। এটা গাইগং কারাং রোড, এখান থেকে গুরুদংমার আর 13 কিলোমিটার বাকি। তোমরা সাথে থাকো, দেখতে থাকো, ভিডিও দেখো, পুরো ভিউ ডিটেলস, রাস্তার ডিটেলস, ওয়েদার কন্ডিশন, সিনিক বিউটি সমস্তটা তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। রাস্তা খুবই ভালো, নিচের দিকটাতে প্রবলেম ছিল, এখন রাস্তা খুবই ভালো, রাস্তা চওড়া বাঁধানো রাস্তা। প্রবলেম যেটা হচ্ছে সেটা হচ্ছে অল্টিটিউডের জন্য গাড়িও অক্সিজেন কম পাচ্ছে, যার জন্য গাড়ি টানতে পারছে না। এসব জায়গায় হিমালয়ান টাইপের রয়্যাল এনফিল্ডের গাড়ি অনেক বেশি ভালো পারফর্ম দেয়, অনেক বেশি ভালো পারফরমেন্স ওদের। তাও জানি না, অনেক সময় শুনেছি সেসব গাড়িও ফেল হয়ে যাচ্ছে। তো দেখা যাক আমরা এই গাড়ি নিয়ে সাকসেসফুল হতে পারি কিনা। হ্যাঁ একদমই, এখন আমরা অলমোস্ট 16 না হলেও 15,500 তো কমপ্লিট করেই ফেলেছি। কারণ এখান থেকে যখন আর 12 কিলোমিটার বাকি গুরুদংমার 17,000, সুতরাং 15,000 কি 14,500 আমরা এক্সপেক্ট করতেই পারি। তো হন্ডা সিভি ট্রিগার উইথ 150 সিসি টানছে 15,500 ফিট উইথ পিলিয়ন। এটা অনেক বড় একটা অ্যাচিভমেন্ট। মোর 5 টু গো। বন্ধুরা, এই জায়গার পাহাড়ের ধরনটা দেখো। এতদিন যত ধরনের পাহাড় দেখেছো তার থেকে কিন্তু পুরো আলাদা, পুরো লাদাখের স্টাইলের, রুক্ষ, পুরো মিনি লাদাখ টাইপ লাগছে। আমরা এত বেলা হয়ে গেল আসতে বলে কিনা জানি না, কারণ যার জন্য আর্লি বেরোয় সকালবেলা, কারণ যত বেলা বাড়ে সূর্যের তাপে বরফ গলতে থাকে, তখন একদম ওপরের দিকে বরফ থাকলেও নিচের দিকে বরফ সহজে পাওয়া যায় না। আর 1 কিলোমিটার বাদে আমরা পৌঁছতে চলেছি আমাদের ড্রিম ডেস্টিনেশন গুরুদংমার লেক। শুধু বিউটিটা দেখো তোমরা, শুধু বিউটিটা দেখো। আর 1 কিলোমিটার এখান থেকে গুরুদংমার লেক। অবশ্যই এই হচ্ছে আমাদের ধন্য। এখান থেকে রাইট মারতে হবে গুরুদংমার লেকের জন্য। এই উঠে যাচ্ছে। এই লাস্ট 1 কিলোমিটারের চড়াইটাই বন্ধুরা খুব ভয়ানক। এইখানেই সমস্ত বাইকাররা মেনলি ফেল করে। এই রাস্তাটা ক্রস করতে পারলেই তবেই আসল অ্যাচিভমেন্ট, যেখানে পৌঁছানোর গুরুদংমার, সেখানে পৌঁছতে পারবো। আমাদের গাড়ি টানতে পারছে না বন্ধুরা, তোমরা দেখে বুঝতে পারছো। গাড়ি স্টার্ট প্রায় মাঝে মাঝেই ছেড়ে দিচ্ছে, আর এদিক ওদিক করে ফার্স্ট গিয়ার সেকেন্ড গিয়ার করতে করতে অনেক কষ্ট করে তোলার চেষ্টা করা হচ্ছে।
গাড়ি উঠছে না, তাই বাধ্য হয়ে দেখো বন্ধুরা গাড়িটাকে হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে যাওয়ার প্রয়োজন পড়ছে। আর হঠাৎ ভীষণ জোর ঝোড়ো হাওয়া বইতে শুরু করেছে। তোমরা আওয়াজ শুনতে পাচ্ছ কিনা জানি না বন্ধুরা, প্রায় 80 থেকে 90 কিলোমিটার পার আওয়ার বেগ হবে হাওয়ার। আমরা এখন দাঁড়িয়ে আছি গুরুদংমার লেকের সামনে। অনেক দিনের চেষ্টা, অনেক ইচ্ছার পরে কষ্ট করে এখানে অবধি পৌঁছতে পেরেছি। অনেক আগেই আমাদের উঠে যাওয়ার কথা ছিল, কিন্তু রাস্তা বন্ধ ছিল বলে আমরা উঠতে পারিনি। তার জন্য পুরো সিকিম, ইস্ট, সাউথ, ওয়েস্ট সবগুলো কাজ মিটিয়ে তারপরে আমরা নর্থে লাস্টে পারমিট পেয়েছি। চিন্তায় ছিলাম উঠতে পারবো কি পারবো না, কারণ অনেকের মুখে শুনেছিলাম যে বিরাট কষ্ট। অসুবিধা হয়েছে ঠিকই, কিন্তু খুব যে বিরাট কিছু তা নয়। একটু ভালো চালাতে পারলে আরামসে পৌঁছে যাওয়া যায়। অক্সিজেনের একটা প্রবলেম হচ্ছে ঠিকই, কিন্তু একটু রয়ে সয়ে থাকতে হবে, বেশি লাফালাফি চেঁচামেচি করা যাবে না, সাবধানে থাকতে হবে। লাস্ট অব্দি 125 গ্ল্যামার নিয়ে উঠতে পারলাম, কমপ্লিট করলাম। এটা আমার স্বপ্নের বাইরে ছিল যে উঠতে পারবো কি পারবো না, তবে দৃঢ় প্রতিজ্ঞ ছিলাম যে উঠবোই। বন্ধুরা আমরা এখন ক্যাফে 15,000 মাইলসের ভেতর দাঁড়িয়ে কথা বলছি। একটু দুঃখের সাথেই জানাচ্ছি, একটু নয় খুবই দুঃখের সাথে জানাচ্ছি যে আমরা পুরো গুরুদংমার অবধি যেতে পারলাম না। আমাদের বাইক সাপোর্ট করলো না, স্টার্ট বন্ধ হয়ে গেছিল। চড়াইটা থাকে লাস্টের যে 800 মিটার চড়াইটা থাকে, ওটার মোটামুটি হাফ উঠে তারপর বাইক দম ছেড়ে দিয়েছে, মানে স্টার্টই নিচ্ছে না। আর তো ঠেলে উঠবো কি করে, বাইক স্টার্ট নিচ্ছিল না, প্লাস আমাদেরও একটু দমের কিছু সময় প্রবলেম হয়েছিল, তারপর সেটা কেটে গেছে। যাই হোক, সেটা তাও ফ্যাক্টর নয়, তাও আমরা উঠে যেতাম, কিন্তু গাড়িটাই সমস্যা করলো মেনলি। এবার গাড়িটা তো ঠেলে মাথায় করে নিয়ে তো উঠতে পারবো না, প্লাস গাড়িটা নিয়ে আমাকে নামতেও হবে। আর যেহেতু আমরা সবার শেষে এসে পৌঁছেছি, পুরোটাই গেছে, চড়াইটা হাফও জাস্ট 700 মিটার, হাফেরও বেশি উঠে গেছিলো, জাস্ট 500-700 মিটার নিচে উঠতে পারলাম না। ওইটুকুনি উঠলেই লেকের কাছে আমরা পৌঁছে যেতাম, কিন্তু পারলাম না। আর যেহেতু ওখানে রিস্কও নিতে পারলাম না যে আরেকটু রিস্ক নিই, কারণ আমাদের দলেরও কেউ ছিল না, আমরা একা ছিলাম, পেছনে উঠছি, প্লাস অন্য ট্যুরিস্ট কার বা অন্য বাইকার্সও কেউ নেই যে কারো সাপোর্ট নেব। যেহেতু আমাদের উঠতেই অনেকটা দেরি হয়ে গেছে, তাই জন্য আমরা সবার শেষে ঢুকেছি। তো ওখানে আমরা একদম একা, মানে কোনো বিপদ হয়ে গেলে আমরা ওখানে কারোর হেল্প চাইতেও পারতাম না, না মোবাইলে নেটওয়ার্ক আছে না কিছু। তাই আমরা আর সেই রিস্কটা নিতে সাহস পেলাম না। ভাবলাম ঠিক আছে, এই বাইক নিয়ে পিলিয়ন টেনে এত কাছ অবধিও যে এসেছি, 17,000 প্রায় এসেছি, 16,500 কি 800 তো ক্রস করেইছি। এটাই আমাদের কাছে আপাতত অনেক বড় অ্যাচিভমেন্ট। গ্ল্যামার কিন্তু উঠে গেছে, হ্যাঁ গ্ল্যামার উঠে গেছে, কারণ আমাদের এয়ার দলের ফিল্টার খুলে দিয়েছিল রাস্তায়, তাই জন্য গ্ল্যামার উঠতে হয়েছে। আমার এয়ার ফিল্টার খোলা ছিল না, ঠিক আছে। তো কি আর বলবো, এই যে আমাদের দলের পাপান্দা এখানে আছেন, উনি গ্ল্যামার 125 সিসি নিয়ে সাকসেসফুলি গুরুদংমার কমপ্লিট করেছেন। তার জন্য অনেক অনেক কংগ্রাচুলেশনস তাকে। নিজেরা হাততালি দিচ্ছি, কিন্তু না, হাততালি দেওয়ার মতোই ব্যাপার। এই বাইক গুরুদংমার রাইড করছে, এটা সত্যি মানে হাততালি পাওয়ার মতোই ব্যাপার। ঠিক আছে, আমাদের এবারের মতো হলো না, নেক্সট টাইম আসবো, তখন এই বাইক নিয়ে এয়ার ফিল্টার নিয়ে ট্রাই নেবো কিনা জানি না, কিন্তু ভালো বাইক নিয়ে অবশ্যই আসবো, দুজনেই আসবো, গুরুদংমার করবো, তারপর যাব। চলো এখন বাকি আবার রাস্তায় পরে কথা বলবো। 17,600 ফিট অবধি আমরা উঠতে পেরেছি বন্ধুরা। এরপর বাইক পুরোই স্টার্ট ছেড়ে দেয়, পুরো স্টার্ট বন্ধ হয়ে যায়। অনেক চেষ্টা করা হয়েছে, অনেক স্ট্রাগল করেছে বাইক রিস্টার্ট করার জন্য, কিন্তু সেটা আর হলো না। আর ভীষণ ঠান্ডা ঝোড়ো হাওয়ার মধ্যে বাইক নিয়ে বেশ ধস্তাধস্তি হয়েছে দিবাকরের, যার জন্য ওর একটু অক্সিজেনের প্রবলেমও হচ্ছিল। তাই বন্ধুরা আর রিস্ক নেওয়ার সাহস পাইনি, নিচে নেমে আসতে বাধ্য হলাম।
যদি বাইকটা আমাদের সাথ দিত তাহলে আমরা অবশ্যই গুরুদংমার উঠতে পারতাম, এটুকুনি কনফিডেন্স আছে। এত কাছ থেকে এসে ফিরে যাওয়ার যে কতটা দুঃখ সেটা বন্ধুরা তোমাদের ভাষায় বলে বোঝাতে পারবো না। একসময় তো এটাও ভেবেছিলাম যে বাইক না হয় নিচে থাক, আমরা পায়ে হেঁটে ওপরে উঠি, ওইটুকু দিয়ে দেখে আসি। কিন্তু দিবাকরের শ্বাসের প্রবলেম হচ্ছিল, অক্সিজেন ক্যানের প্রয়োজন পড়েছিল, তো সেই জন্য আর সেটাও রিস্ক নেওয়ার ভরসা পাইনি ভরসা, কারণ আমরা একদম সবার শেষে উপরে গিয়ে যদি কোনো বিপদে পড়ে যেতাম তাহলে কারোর হেল্প চাওয়ার মতো জায়গায় ছিলাম না। আপনারা যখনই গুরুদংমার যাবেন, সে 4 চাকা গাড়িতে হোক অথবা বাইকে হোক, অক্সিজেন ক্যান সাথে এই জন্যই অবশ্যই রাখা উচিত, কারণ বলা যায় না কার কখন সেটা প্রয়োজন লেগে যায়। একটা ভীষণ ভারাক্রান্ত মন নিয়ে আমাদের নেমে যেতে হচ্ছে, কিছু করার নেই, কারণ এইবারের মতো হয়তো ভাগ্য সাথ দিল না। সত্যি এইবারের মতো কপালে নেই আমাদের। অনেকের কাছেই শুনেছি যে গুরুদংমার যাওয়াটা একটা ভগবান ডাকলে তবে যাওয়া যায়, এরকম একটা ব্যাপার। তো সত্যিই হয়তো এবারে আমাদের বাবা গুরুদংমার ডাকেননি, তাই আমরা যেতে পারলাম না। যাই হোক, নেক্সট টাইম ভালো বাইক নিয়ে, মানে যেটা পিলিয়ন সমেত, লাগেজ সমেত পাহাড়ে চলার মতো এরকম ভালো বাইক নিয়ে তবে আসবো। তবে আমাদের গ্রুপের পাপানদা, যিনি 125 সিসির গ্ল্যামার নিয়ে গুরুদংমা সাকসেসফুলি গেছেন, তার ভিডিওই তোমাদের সাথে শেয়ার করলাম। কারণ আমরা দুজন যেতে পারিনি ঠিকই, কিন্তু আমাদের গ্রুপের একজন তো গেছেন এবং ওনার যথেষ্ট এটা অ্যাপ্রিসিয়েশন পাওয়ার মতো কাজ, তো সেটাই তোমাদের সাথে আমরা শেয়ার করলাম বন্ধুরা। তবে শুধু পাপানদা নয়, আমাদের গ্রুপের আরও একজন কৃষাণুদাও সাকসেসফুলি গুরুদংমার কমপ্লিট করেছে। গুরুদংমার লেকের ভিডিও যারা দেখতে অপেক্ষা করেছিলে এতদিন, তাদের জন্য লেকটা তো অন্তত দেখাতে পারলাম। এরপর আমরা লেকে দাঁড়িয়ে ছবি তুলছি এবং আমাদের ভিডিও, সেটা তোমরা পরবর্তীকালে আমাদের চ্যানেলে নিশ্চয়ই পাবে। বেশি দিন নয়, কিছুদিন অপেক্ষা করে যাও, আমরা নিশ্চয়ই আবার যাব। আর এবার এখানে নয়, আরও উঁচু জায়গায় আমাদের টার্গেট থাকবে। সেটা কি জানতে আমাদের চ্যানেলের সাথে থেকে যাও বন্ধুরা, সাবস্ক্রাইব করে রাখো, আমাদের এরকমই ভালোবাসা দিয়ে যাও, আমাদের সাথে থাকো, সাপোর্ট করো, কমেন্ট করতে থাকো, জানিও আমাদের ভিডিও তোমাদের কাছে কেমন লাগছে। আর অবশ্যই কিছু যদি ভুল ত্রুটি হয়ে থাকে সেটাও অবশ্যই জানাবে, আমরা সেটা শুধরে নেওয়ার যথাসাধ্য চেষ্টা করব। বন্ধুরা, আমরা 3:15 নাগাদ গুরুদংমার করে নেমেছি। তারপর খাওয়া দাওয়া হলো, ডিম ভাত খেয়ে এখন নিচের দিকে নামবো। যতটা পারবো নিচে নামবো, কলকাতার দিকে ফিরবো। মিষ্টু রেডি, পাপানদা রেডি, কৃষাণুদা রেডি। চলো, আর তো হয়ে গেল সিকিম ট্রিপ। এবার দেখা যাক আগে নেক্সট ট্রিপে কি আসে। কবে প্ল্যান হয়, কোথায় হয়, তার জন্য অপেক্ষা করে থাকো। আর বাদ বাকি যে পেন্ডিং ভিডিওসগুলো চ্যানেলে দেওয়া বাকি, সেগুলো তো আসতেই থাকবে, সেগুলো দেখতে থাকবে আর কমেন্ট করে জানাবে কেমন লাগছে। আর এই খাওয়া দাওয়ার পর আমরা হোটেলের সামনেই দাঁড়িয়েছিলাম, তো আরেকজন এসেছিলো, এসে আমাদের বললো, দাদা আপনাদের চ্যানেল থেকে আপডেট পেয়ে এসেছি। এই আলাপ হলো, কথা হলো, সব শেষ। তো চলো কলকাতায় ফিরি, আবার নিজের বাড়িতে কাজ শুরু।